সাধারণত কাদামাটি দিয়ে দুর্গা প্রতিমা তৈরি করা হলেও কখনো কখনো এর ব্যতিক্রম দেখা যায়। সেরকম একটি ব্যতিক্রমী দুর্গা প্রতিমা তৈরি করা হয়েছে এবারের দুর্গাপূজা উপলক্ষে। উৎসবে বৈচিত্র্য আনতে ধান দিয়ে তৈরি করা হয়েছে দুর্গা প্রতিমা। 11 ফুট উচ্চতার এই প্রতিমা তৈরিতে লেগেছে 50 কেজি ধান, আর সময় লেগেছে প্রায় 35 দিন। ধান দিয়ে গড়া এই দেবী দুর্গার প্রতিমাটি তৈরি করেছেন বিশ্বজিৎ পাল ও তার চাচা গোপাল চন্দ্র পাল। ধানের তৈরি প্রতিমাটি আলোড়ন ফেলেছে এলাকায়। প্রতিদিনই দর্শনার্থীরা ভিড় করছেন প্রতিমা দেখতে। দৃষ্টিনন্দন প্রতিমা দেখে প্রশংসায় ভাসাচ্ছেন কারিগরদের। বাংলাদেশের একমাত্র মাল্টিন্যাশনাল টাইলস ব্র্যান্ড আরএকে সিরামিক্স। এবার যে ধানের প্রতিমাটা তৈরি করেছে, এতই সুন্দর ধানের প্রতিমা, একটা একটা করে ধান কিভাবে যে সেট করেছে ও, সবাই এসে লোকজন সবাই এসে প্রশ্ন করে, তুমি এটা কিভাবে করলে, এটা কিভাবে করলে, এই আইডিয়াটা কোথায় পেলে, কোথায় দেখলে, বিভিন্ন রকমের কথাবার্তা। ওর কাজে কোনো বিরক্ত বোধ করে না। পর্যন্ত কোনোদিন ধান দিয়ে বানাই না, মূর্তি দেখি নাই। তো যাই হোক আর কি, শুনলাম যে ধান দিয়ে মূর্তি বানানো হচ্ছে, তাই উৎসুক হয়ে দেখতে আসলাম যে দেখি তো কেমন মূর্তি। ব্যতিক্রমী এই দুর্গা প্রতিমাটি নাটোরের লালবাজার মহল্লার কদমতলার রবি সুতম সংঘের পূজা মণ্ডপের। প্রতিমা শিল্পী বিশ্বজিৎ পাল জানান, প্রায় 1 মাস আগে কাঠ, বাঁশ, পাট ও বিচালি দিয়ে প্রতিমার কাঠামো তৈরি করা হয়। পরে মাটি দিয়ে প্রতিমার আকৃতি দেওয়া হয়। মাটি শুকিয়ে যাওয়ার আগেই নরম মাটির ওপর প্রতিমার গায়ে সোনালী রঙের ধান বসানো হয়েছে। এটা পুরো আঠা দিয়ে ফলপ করে হাত দিয়ে ধীরে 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 একত্রিতভাবে আমার এরা তৈরি করা লাগছে, ধানটা সেটিং দেওয়া লাগছে। তারপর এখানে 30টা ফুটা তোলা লাগছে। এখন কতখানি কি হয়েছে না হয়েছে, এখন দর্শনার্থীরা দেখে যদি বলে ভালো বলে তাহলে ঠিক আছে, না বললে তাহলে আমি ঠিক নাই। ধানের প্রতিমা সচরাচর কোথাও হয় না, যার কারণে এটা মানুষের মনে খুব সাড়া ফেলেছে, যার কারণে সবাই আসে, উৎসাহ দিচ্ছে। আগামীতে আরও ভালো করার প্রচেষ্টা আছে। ভক্ত দর্শনার্থীরা ভিন্ন ভিন্ন রূপে দেবী দুর্গাকে দেখতে পছন্দ করেন। তারা আশা করেন এমনি করে প্রতিমা শিল্পীরা প্রতি বছর ভিন্ন ভিন্ন রূপে প্রতিমা তৈরি করে শারদীয় দুর্গোৎসব আরো রঙিন করবেন। শাহনাজ পারভীন, কালবেলা।